হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাইসেলফ পূজা। তো আজ ছিল আমার ছুটির দিন। তো ছুটির দিনে আমার প্রত্যেক দিনই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, প্রত্যেকটা ছুটির দিনে আর কি। তো আজ আমি বানিয়েছিলাম পনির টিক্কা। তো এই পনির টিক্কাটা আমি ফার্স্ট টাইমই বানিয়েছিলাম। ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে আমার খেতে ইচ্ছা করেছে, তাই আজকে আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি পনির টিক্কা। তো পনির টিক্কাটা প্রথমে দেখতেই পাচ্ছ আমি দই নিয়ে নিয়েছি, দইয়ের মধ্যে মশলা দিয়েছি। কী মশলা দিয়েছি বলো তো? ফুড কালার, হলুদ, আর ফুড কালারটা দিয়েছি যাতে একটু কালার হয় তার জন্য। আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, চাট মশলা, আর দিয়েছি হচ্ছে গিয়ে অল্প একটু গরম মশলা। তারপরে দিয়েছি বেসনটাকে প্রথমে আমি কড়াইতে ভালো করে একটু গরম করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সে বেসনটাকে দিয়েছি। তারপরে সবজির মধ্যে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, এগুলোকে বড় বড় করে টিক্কার সাইজে বড় বড় করে কেটে দিয়েছি। পরে জিনিসটাকে ভালো করে সর্ষের তেলটা অবশ্যই গরম করে দিয়েছি। নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে স্পাইসি হয়, এর জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর কি। এরপর এর মধ্যে লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দিয়ে ভালো করে আর একটু মাখিয়ে নিয়ে, আর আমার আর একটু সবজিও বেঁচেছিল, ক্যাপসিকাম আর পেঁয়াজ, ওই যেটুকুনি বেঁচেছিল ওইটুকুনি দিয়েও ভালো করে মেখে নিয়েছি। ছুটির দিনে স্পাইসি চটপাটা খাবার খেতে কার কার ভাল লাগে? আমার তো খুব ভাল লাগে। আমি সারা সপ্তাহ ধরে দেখি আর ছুটির দিনে এটা ওটা বানিয়ে খাই, আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমার এর মধ্যে একটু নুন দিতে হতো, নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এইবার আমার চলে এসছে পনির টিক্কার মেন জিনিস, পনির, যেটা ছাড়া আমার পনির টিক্কা পুরো আধুরা। তো এবার পনিরগুলো দিয়েছি। আচ্ছা, পনিরগুলো দেওয়ার পরে না আমি হাতেই ওটাকে মাখছিলাম, মাখতে গিয়ে না একটু ভেঙে যাচ্ছিলো বলে আমার দিদি আবার কী করলো, হাত এইভাবে আলাদা প্রসেসে আর কি, এইভাবে একটা করে পনির নিয়ে সেটাকে মশলাগুলোকে গায়ে লাগালো, যাতে পনিরগুলো যাতে না ভেঙে যায়। পনিরগুলো এতটাই সফট ছিল যে ওগুলো নাহলে ভেঙে যাচ্ছিল, তার জন্য আমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করেছি। গন্ধটা হেভি লাগছিল, আর কালারটাও পুরো ফুড কালার দেওয়াতে পুরো দোকানের স্টাইলে লাগছিল। তারপর এটাকে আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো 1 ঘন্টাটা উচিত হয়নি, আসলে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, 1 ঘন্টার মতো ম্যারিনেট করেছিলাম। তারপরে এই স্টিকগুলোর মধ্যে দেখো পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলোকে এগুলোকে পরপর এরকম করে সাজিয়ে রেখেছিলাম। তারপরে আমার এতটা বেঁচেও গেছিলো। এরপরে আমি কি করেছিলাম, এগুলোকে ওভেনের মধ্যে না এইগুলোকে ডিরেক্টলি স্টিকগুলোকে এরকম পনিরগুলোকে সেঁকে নিচ্ছিলাম। তো তাতে কি হয়েছিল, আমার স্টিকগুলো কি হয়েছিল, পুড়ে গেছিলো। দেখো একটা ভেঙে গেছে, পুড়ে গেছে। তাই আমি কি করেছি, এরকম একটা চাটু নিয়ে, যেহেতু আমার কাছে ননস্টিক নেই, তাই এক চাটুর মধ্যে বাটার নিয়েছি। বাটার দিয়ে তার উপরে আমি এগুলোকে এরভাবে সেঁকে নিয়েছি, এর উপরে হয়েছে তার উপরে পুরো এইভাবে ম্যারিনেট করে বেটারটা দিয়েও করা যায়। ওটাতেও কি হয়, আমি এই সেঁকে যেভাবে করাতে আর কি, ক্যাপসিকামটা একটু শক্ত ছিল, পনির, পেঁয়াজ, টমেটো এগুলো একদম পারফেক্ট ছিল। ওতে কি হয়, ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়, ওই শক্ত ভাবটা থাকে না। এছাড়া এটা ভালোই হয়েছিল, ক্যাপসিকামটার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু পনিরটা পুরো দুর্দান্ত হয়েছিল। আর এর উপরে একটু আমি লেবু ছড়িয়ে দিয়েছিলাম, লেবুতে আরেকটু চটপাটা লাগছিলো, টেস্টটা দারুণ এসেছিলো। আমার তো এটা ফার্স্ট টাইম, তো সেকেন্ড টাইম আমি চাইবো আমি আরও বেটার করব। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানাবে। তো তোমরাও এরকম বাড়িতে বানিয়ে ফেলো পনির টিক্কা খেতে তো আমার জাস্ট দারুণ লেগেছিলো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, সবাই ভালো থেকো, আবার দেখাবে নেক্সট একটা ভিডিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো